হ্যালো গাইস হাই গাইস, আমরা এখানে ট্রুথ এন্ড ডেয়ার খেলছি। আর এটা দাঁড়া এইটা, আরে আমার বোতলে দে। এটা পড়েছিল এইরকম, জিনির দিকে পড়েছিল কোয়েশ্চেন, না সরি কোয়েশ্চেন, আর বৃষ্টি দিকে পড়েছিল অ্যান্সার। বৃষ্টি নিয়েছে ডেয়ার। আমরা এখন মাঠে আছি, মাঠে অনেক লোক। তো বৃষ্টি নিয়েছে ডেয়ার, বৃষ্টি কি ডেয়ার দেওয়া হবে ভাব। দিবি না, এই লোকটাকে নে বল কি ডেয়ার দিবি জিনি। দাঁড়া না, চেনা পরিচিতর মধ্যেই দে। দাঁড়াবি তো চেনা পরিচিত আমাকে দে। ওই বাচ্চাটাকে গিয়ে বল, তুমি আমাকে চিনতে পারছো, তোমার নাম রমা? হ্যাঁ যা সেটাকে। বাহ কি আর ডেয়ার হে ভাই। হ্যাঁ বলছি লম্বাটা স্টার্ট করে আছে। হ্যাঁ যদি বলে গাইস, এখানে আমাদের ডেয়ার করতে যাচ্ছে আমাদের বৃষ্টি। চলো সবাই যদি বলিস রমা নয় তাহলে দাঁড়ে তোর নাম রমা, তুই বলতে পারছিস না। এই বাসে আমি তোমাকে রমা বলে চিনতাম। তোমার নাম কি রমা? তোমার নাম কিন্তু রমা, তুমি ভুল করছো। গ্রেডটা পুরো কমপ্লিট হয়ে গেছে। টেনশন আমি কোশ্চেন করবো, তুই না ওই কাকুটাকে ওই দেখো কুলফিগুলো অনেকগুলো আছে, যেখানে একটা কাউ করতে গিয়ে বল কাকু আমাকে ফ্রিতে কুলফি দাও, আমার কাছে একটাও টাকা নেই। বলেই কর না যে কাকু দেবে না, কাকু ওখানে ক্যামেরা করছে, প্লিজ আমার একটা কুলফি দেবে ফ্রিতে। হ্যাঁ হাসে বলে কিছু মাইন্ড করবো না না, যদি বলে না ওই যে ক্যামেরা হচ্ছে মাইন্ড করবো না, এমনি না না ওটা বলবো না। শুনে নেবে না, ওর সাথে সাথে তোমার কাছে আছে জোরে বল। অফ করে দিয়েছিলাম এখানে দিচ্ছ খাইনি বলে এই হ্যাঁ ভিডিও হচ্ছিল, আমি তো জানি। আমাদের ডিয়ারটা কমপ্লিট করছি কিন্তু আমাকে দেয় বাড়ি ছেলে দে বলি না। আর দেবপ্রিয়া বল কি নিবি, বল কি নিয়ে জিজ্ঞাসা কর, কি নিবি বল। ক্যামেরা আমাকে দে নে ট্রুথ বল। এটা ডিয়ার নে ভাই, ডিয়ার নে ভাই, নে না ডিয়ার নে না ডিয়ার নে, এখানে মাঠে ডিয়ারই ভালো লাগবে। তো তুই বল কি ডিয়ার দিবি, জলদি। আরে ভালো ভয়ানক, ইজি মিজি নয় ভাই। আমি যেমন দিলাম তেমন আমি গাইস ওই যে ছেলেগুলো আস্তে গাইস ওই ছেলেগুলো বসে আছে, ওই ছেলেগুলোর মধ্যে দেওপিয়া গিয়ে বসে পড়বে, পাশে গিয়ে বসে যেতে হবে যাতে ওনা না বলো দাদা ভালো আছে তো। A few moments later. আচ্ছা ওরা উঠে চলে গেছে, ওখানে যাওয়া যাবে না। আর এখানে দুটো ছেলে বসে আছে, ছাড় ওখানে গিয়ে বসবে দেবপ্রিয়া। যা ভালো আছো তো দুজনে? হ্যাঁ বলুন। ব্যাপার স্যাপার কি চলছে? কেটে যাচ্ছে, রক্ত বেরোয়। আচ্ছা তাই কি ব্যাপার বলুন? ব্যাপার স্যাপার কি, পড়াশোনা করছো আর কি? না পড়াশোনা করি না। আচ্ছা কোনো কাজ করছো? কন্ট্রাক্ট। আচ্ছা শুনে ভালো লাগলো, দেখা হবে পরে। কি রে মেঘ বৃষ্টি আমাদের এখানে আমাদের অনেক দেওয়ার হলো, অনেক মজা হয়েছে। কাছে কেমন হবে মানে একটু বলবো। যাই হোক, তো এরকম ভিডিও দেখতে হলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, বাই বাই। আর এই ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব দিস চ্যানেল, আর নেভার মিস অ্যানাদার ভিডিও ফ্রম মেঘ বৃষ্টি।